এটা কিয়ামের একটা কেটলি, ইলেকট্রিক কেটলি অবশ্যই। এটা খুবই ভালো লাগে কারণ এটা দেখতে খুবই সুন্দর এবং অন্যান্য কেটলির থেকে আলাদা। কারণ এটার সাইডে গ্লাস থাকার কারণে ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই দেখা যায়। আর এটার সাথে আপনার RGBও পাচ্ছেন। আর এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এর সাথে পাচ্ছেন ১২ মাসের ওয়ারেন্টি। আর এটাকে অপারেট করা খুবই সহজ। সেফটি ফিচারও আছে, অর্থাৎ পানি একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত গরম হয়ে গেলে অটোমেটেড বন্ধ হয়ে যায়। চা, কফি বা গরম পানির জন্য কিন্তু বেস্ট একটা ইলেকট্রিক কেটলি। আপনি বর্তমানে আমাদের কাছে এটা পাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস পড়বে ৳১৫০০ র আশেপাশে।